হ্যালো বন্ধুরা, আজকে আবার এসে গেছি নিত্য নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা একটু আলাদা বিষয় নিয়ে এসেছি। অন্যান্য দিনের মতো লং ভিডিও নয়, আমরা আজকে শর্ট ভিডিও করব। ভিডিওর বিষয় হচ্ছে সাউন্ড অফ ডিফারেন্ট অবজেক্টস, বিভিন্ন জিনিসের শব্দ। এটা ভোকাবুলারির মধ্যে পড়ে। বিবেকানন্দ ব্রাইট ফিউচার একাডেমির তরফ থেকে তোমাদের জন্য আজকের নিবেদন সাউন্ড অফ ডিফারেন্ট অবজেক্টস। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই মন দিয়ে শুনবে, এগুলো প্রচুর কাজে লাগবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও সাউন্ড অফ ডিফারেন্ট অবজেক্টস। বিভিন্ন জিনিসের বিভিন্ন শব্দ হয়, সেগুলো আমরা অনেকেই জানি না, সেগুলো আমাদের জানা দরকার। যেমন বলছি, উড়োজাহাজের শব্দ হচ্ছে জুম, ঘন্টার শব্দ রিং, ব্রেকের শব্দ স্ক্রিচ, ব্রেকের শব্দ হচ্ছে স্ক্রিচ, গুলির শব্দ পিং, বেতের শব্দ সুইস, শেকলের শব্দ ক্ল্যাঙ্ক, ঘড়ির শব্দ টিক, পয়সার শব্দ জেঙ্গল, দরজার শব্দ ব্যাং, ড্রামের বা হৃৎপিণ্ডের শব্দ বিট, আগুনের শব্দ ক্র্যাকল, হর্নের শব্দ হুট, গাছের পাতার শব্দ রাসল, বৃষ্টির শব্দ প্যাটার, টেলিফোনের শব্দ বাজ, জলের শব্দ ড্রিপ, চাবুকের শব্দ ল্যাশ, বাতাসের শব্দ হাউল, গাড়ির শব্দ স্ক্রিচ, নাকের শব্দ স্নোর, নাক ডাকা, সমুদ্রের শব্দ রোর, দাঁড়ের শব্দ স্প্ল্যাশ, মেঘের শব্দ নাম্বল, বজ্রের শব্দ রাম্বল, বন্দুকের শব্দ ব্যাং, ঘোড়ার খুরের শব্দ ক্ল্যাটার, বরফের শব্দ ক্র্যাকল, পদধ্বনির শব্দ সাউন্ড, কামানের শব্দ বুম, বোতলের শব্দ পপ। তাহলে আরেকবার বলি ডিটেলসে, জিনিসগুলো বুঝতে সুবিধে হবে। সাউন্ডস অফ ডিফারেন্ট অবজেক্টস অর্থাৎ বিভিন্ন জিনিসের শব্দ, এগুলো ভোকাবুলারির মধ্যে পড়ে। এগুলো জানা অত্যন্ত জরুরি যে কত ধরনের শব্দ হয়। অত্যন্ত মজার একটা জিনিস। উড়োজাহাজের শব্দ জুম, ZOOM, ঘন্টার শব্দ রিং, RING রিং, ব্রেকের শব্দ স্ক্রিচ, SCREECH স্ক্রিচ, গুলির শব্দ পিং, বেতের শব্দ সুইস, SWISH, শেকলের শব্দ ক্ল্যাঙ্ক, CLANK ক্ল্যাঙ্ক, ঘড়ির শব্দ টিক, পয়সার শব্দ জিঙ্গল, JINGLE জিঙ্গল, দরজার শব্দ ব্যাং, ব্যাং করে দরজা বন্ধ হয়ে গেল, ড্রামের বা হৃৎপিণ্ডের শব্দ বিট, আগুনের শব্দ ক্র্যাকল, CRACKLE ক্র্যাকল, হর্নের শব্দ হুট, গাছের পাতার শব্দ রাসল, RUSTLE, বৃষ্টির শব্দ প্যাটার, টেলিফোনের শব্দ বাজ, জলের শব্দ ড্রিপ, চাবুকের শব্দ ল্যাশ, বাতাসের শব্দ হাউল, HOWL হাউল, গাড়ির শব্দ স্ক্রিচ, SCREECH, নাকের শব্দ স্নোর, নাক ডাকা, হি স্নোরিং, সে নাক ডাকছে, সমুদ্রের শব্দ রোর, ROAR, দাঁড়ের শব্দ স্প্ল্যাশ, SPLASH স্প্ল্যাশ, মেঘের শব্দ নাম্বল, NUMBLE, বজ্রের শব্দ রাম্বল, RUMBLE, বন্দুকের শব্দ ব্যাং, ঘোড়ার খুরের শব্দ ক্ল্যাটার, বরফের শব্দ ক্র্যাকল, CRACKLE ক্র্যাকল, পদধ্বনির শব্দ সাউন্ড, SOUND, পদধ্বনির শব্দ সাউড, SOURD সাউড,
কামানের শব্দ বুম, বোতলের শব্দ পপ। তাহলে আজকে এখানেই শেষ করছি। আশা করি তোমাদের এই ছোট্ট নিবেদনটি ভালো লাগবে। বিবেকানন্দ ব্রাইট ফিউচার একাডেমির তরফ থেকে তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে আজকে শেষ করছি। সাউন্ড অফ ডিফারেন্ট অবজেক্টস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আরও যাতে বেশি মানুষ জানতে পারে তাহলে এটা অবশ্যই শেয়ার করে দেবে। আর তোমরা আর কি চাইছো, কী ধরনের ভিডিও হলে তোমাদের ভালো লাগবে কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবে না। বাই, থ্যাংক ইউ ফর দি ডে, বেস্ট অফ লাক।